बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम आमार प्रिय बांगला सम्मान श्रेणी प्रथम वर्षेर शिक्षार्थी बृंद अस्सलामु आलाइकुम। आमी आशा करी तुमरा जे जेखाने आछो महान स्रष्टार अशेष दयाय मंगल मतोई आछो। आमी तोमादेर आइडियल कलेज भार्चुअल क्लासरूमे आमंत्रण जानाच्छि। आमादेर आजकेर क्लासेर आलोच्य विषय कवि जसीमउद्दीनेर नक्शीकाथार माठ। नक्शीकाथार माठ एकटी कहानी काव्य। एई काव्यटी कलेज चलाकाले आमरा शुरू करेछिलाम तोमादेर मने आछे एबं एखान थेके कयेकटी कविता आम्रा पाठ करे अर्थ बुझेछिलाम। आज के आमी एई काव्यटीर पुरो कहानी संक्षेपे तोमादेर काछे वर्णना करे नक्शीकाथार माठ सम्पर्के एकटी सुस्पष्ट धारणा आमी तोमादेर काछे पौंछे दिते चाई। आर तोमरा आमार एई कहानीर साथे मिलिए नक्शीकाथार माठ काव्ये प्रत्येकटी कविता जदि अनुपंखभावे पाठ करो ताहले देखबे एई काव्यटी अनायासे तोमादेर काछे मुखस्थ नय आत्मस्थ हये गेछे। ताहले आर देरी नय आमरा सरासरि बांगला कविता एकेर नक्शीकाथार माठ काव्यग्रन्थेर आलोचनाय चले जाई। आमरा जानि नक्शीकाथार माठेर केंद्रीय चरित्रेर नाम रूपाई। एई रूपाई ग्रामेर कृषकेर छेले। शुरूतेई आमरा एक नम्बर कवितातेई जेनेछि एई गाये एक चाषार छेले लम्बा माथार चुल, अर्थात रूपाईर माथार चुल काँध पर्यन्त लम्बा। तार गायेर रंग कालो किन्तु तार गुण स्वर्णेर चेयेओ अनेक भालो। रूपाई जेमन घर छाइते पारे ठीक तेमनि तार शक्तिशाली बाहु दिए से लाठी सड़किए चालाते जाए। आबार रूपाई एई हाथ दिए बाशेर बाशि बाजिए से विमोहित करे दिते पारे। एमनि अजस्र गुणेर अधिकारी आमादेर रूपाई। रूपाई आनमना हुए ग्रामे ग्रामे घुरे बेड़ाई। हठात एकदिन से तादेर ग्रामे देखलो पाशेर ग्राम थेके आसा एक दल मेये अनावृष्टिते बृष्टि प्रार्थना करार जन्य कुला नामानो अनुष्ठाने गान गाइछे। एबं तार मध्ये सबचेये माझखाने जे मेयेटी रयेछे से मेयेटी अत्यंत सुंदर। जेमन तार चेहारा तेमन तार शारीरिक गठन एक असम्भव सुंदर मोहनीय चेहरा। एई मेयेटी आमरा क्लास चलाकाले मेयेटीर नाम जेनेछि। मेयेटीर नाम साजु। साजु एवं रूपाईर प्रथम देखा हय बाजबागानेर नीचे। जावार समय तादेर चोखाचोखि हय। एई चोखाचोखिर मध्य दिए साजु एवं रूपाईर मध्ये एकटी प्रेम दाना बेधे उठे। एमन एक पर्याये पौंछाय जे रूपाई साजुके ना देखले थाकते पारे ना, साजु रूपाईके ना देखले बाँचते पारे ना। काजेई छलना करे माझे मध्येई रूपाई बाश काटार नाम करे पाशेर ग्रामे साजुदेर गाये जाय। आबार सुयोग पेले साजु तार दलबल निये बृष्टि नामान्नर छल करे रूपाईदेर ग्रामे आसे। এভাবে ধীরে ধীরে তাদের প্রেম দানা বেঁধে ওঠে, পরিচয় হয় পরস্পরের। দুজনই কৃষি পরিবারের ছেলে মেয়ে। পারিবারিক মধ্যস্থতায় রূপাই এবং সাজুর বিয়েও হয়ে যায়। একদিন শুরু হয় রূপাই এবং সাজুর মধুর সংসার। এই সংসারে আনন্দের যেন কোনো কূল কিনারা নেই। তারা
মহা সুখে সংসার করছে। রুবাইয়ের ঘরের ঘরের সামনে যে প্রশস্ত উঠান রয়েছে, সাজু সুন্দর করে গোবর দিয়ে সেই উঠান লেপে পুছে পরিষ্কার করে রাখে। জোছনা রাতে সাজু এবং রুবাই খেজুরের পাটিতে বসে গল্প করে। হঠাৎ এক পর্যায়ে সাজু থেকে ঘুম নেমে আসে, সে রুবাইয়ের হাঁটুর পায়ের উপরেই ঘুমিয়ে পড়ে। একদিন প্রবল পূর্ণিমার রাত্রে সাজু যখন রুবাইয়ের বাহুতে ঘুমিয়ে আছে, ঠিক সেই মুহূর্তে জোছনার আলোতে সে সাজুকে আজকে দেখল। এক অভাবনীয় অকল্পনীয় সুন্দর চেহারা, যেন স্বর্গের পরি নেমে এসেছে আজকে রুপাইয়ের ঘরে। রুপাই সাজুর দিকে তাকিয়ে তার মনের মধ্যে একটি আশঙ্কা দেখা দেয়। সে ভাবে যে আমি কি শেষ পর্যন্ত সারা জীবন সাজুকে আমার কাছে রাখতে পারবো নাকি? কি জানি এক অজানা আশঙ্কায় রুপাইয়ের মন কেঁদে ওঠে। সে বিষণ্ণ হয়ে যায়, হঠাৎ সে কান্না শুরু করে, তার চোখে এক ফোঁটা পানি, তার পায়ের উপরে ঘুমিয়ে থাকা সাজুর গালের উপরে যখন পড়ে, সাজু হঠাৎ করে আচমকা জেগে ওঠে। সে রুপাইয়ের চোখে পানি দেখে তার কলিজাটা যেন পুড়ে যেতে চায়। সে জিজ্ঞাসা করে, কেন তুমি কাঁদো? তখন রুপাই সাজুকে বলে, আমি জানি না তোমার আমার এই মধুর মিলন বিধাতা সারা জীবন এইভাবে রাখবে কিনা, আমার মনে কেমন যেন একটি আশঙ্কা জাগে। সাজু রুপাইকে বলে, একমাত্র মৃত্যু ছাড়া তোমাকে আমাকে আর কেউ আলাদা করতে পারবে না, কাজে তুমি কোনো চিন্তা করো না। এমনিভাবে সুখে শান্তিতে রুপাই এবং সাজুর দিন চলছিল। হঠাৎ একদিন খবর আসে রুপাইয়ের কাছে, পাশের গ্রাম বনগাঁওয়ের লোকজন রুপাইদের গ্রামে এসে তাদের মাঠের জলি ধানগুলো সব কেটে নিয়ে চলে যাচ্ছে। এমনই সংবাদে রুপাই অত্যন্ত ক্ষুব্ধ হয়ে লাঠি সর্কি নিয়ে ছুটে গেল মাঠে। সেখানে দুই গ্রামের লোকদের মধ্যে ভীষণ দ্বন্দ্ব সংঘাত হলো, কাইজা হলো, সেখানে অনেক মানুষ হতাহত হলো, কিছু মানুষ মারাও গেল। রুপাই খুনের দায়ে ফেরারি আসামি হয়ে গেল। রুপাই আর বাড়িতে ফিরতে পারে না। সাজু পথ চেয়ে থাকে, সন্ধ্যা হলে প্রতি সন্ধ্যায় মাটির প্রদীপ জ্বালিয়ে সে উঠানে ঘুরে বেড়ায় এবং তার রুপাইয়ের আশায় গাছের ছায় দাঁড়িয়ে থাকে। কখনো গাছের শুকনো পাতা যদি মাটিতে পড়ে যায়, তাও রুপাই তাও সাজুর কানে চলে আসে। সে মনে হয় যেন রুপাই তার কাছে আসছে। এইভাবে অপেক্ষা করতে থাকে। হঠাৎ এক সময় রাতের অন্ধকারে রুপাই সাজুর কাছে চলে আসে। তার গায়ে কাদা মাখা, আছে কিছু রক্ত মাখাও। এমনই অবস্থায় সাজুর সাথে রুপাইয়ের দেখা। সাজু ছুটে গিয়ে রুপাইয়ের বুকের মধ্যে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, আমার জীবন গেলেও আমি তোমাকে আমার কাছ থেকে বিচ্ছিন্ন হতে দেব না। রুপাই চিৎকার করে কেঁদে উঠে বলে, হে প্রিয়, তুমি তো জানো খুনের দায়ে আমি এখন ফেরারি আসামি হয়ে গেছি। আমি যদি বাড়িতে থাকি তাহলে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, নিশ্চিত আমার ফাঁসি অথবা কালাপানি হবে, অর্থাৎ দ্বীপান্তর হবে। তার চাইতে আমি কিছুদিন পালিয়ে থাকি, সব কিছু মিটে গেলে আবার আমরা আমাদের সুখের দিনে ফিরে আসব। এভাবে বুঝিয়ে যখন সাজুর কাছ থেকে রুপাই বিদায় নিতে চায়, তখন সাজু কান্না করে দিয়ে বলে, তুমি তো যাবে, চলেই যাবে, কিন্তু আমাকে কার কাছে রেখে যাবে? তখন সাজু এই কান্না জড়িত আবেগ নিয়ে যখন রুপাইকে এই প্রশ্ন করে, রুপাই তার প্রশ্নের উত্তর দিয়ে দেয়। কি উত্তর দেয় আমরা কবির ভাষায় একটু দেখে নিই।
সান্তনা দিয়ে বলেছে, সখি দিন দুঃখীর জারে ছাড়া কেহ নাই সেই আল্লাহর হাতে, আজি আমি তোমারে সপিয়া যাই। মাকড়ের আসে হস্তি যে বাঁধে পাথর ভাসায় জলে, তোমারে আজকে সপিয়া গেলাম তাহার চরণ তলে। অর্থাৎ যে মহান স্রষ্টা পাথর ভাসিয়ে নিয়ে যায় বাঁধে, প্রবল পরাক্রমশালী, তার হাতেই আমি তোমাকে সপে দিয়ে গেলাম, তিনি তোমাকে রক্ষা করবে। এই বলে সাজুর কাছ থেকে রূপাই বিদায় নিয়ে অন্ধকারে মিলিয়ে যায়, হারিয়ে যায় চিরদিনের জন্য। অপেক্ষা করতে থাকি সাজু তার রূপাইয়ের জন্য। এভাবে অপেক্ষা করতে করতে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু আর সাজুর সাথে রূপাইয়ের দেখা হয় না, রূপাই আসে না। সাজু মনের দুঃখে এই তার জীবনের স্মরণীয় ঘটনাগুলোকে সংরক্ষণ করার জন্য সুই এবং সুতা হাতে করে সে নকশিকাঁথা বুনতে থাকে। এই নকশিকাঁথা সেলাই করতে থাকে তার সেই প্রথম দিনের চোখাচোখি থেকে শুরু করে প্রেম, বিবাহ, তারপরে ছেড়ে যাওয়া, বিরহ, বেদনা, ব্যথা, সবগুলো সে সেই নকশিকাঁথার মধ্যে সুই এবং সুতা দিয়ে সেলাই করে চিত্র অঙ্কন করে দেয়। যখন তার কাঁথা সেলাই করা শেষ হয়ে যায়, তখন একদিন সাজু কাঁথাটি হাতে করে তার মায়ের কাছে যায়। মায়ের কাছে গিয়ে কান্না করে বলে, মা, আমি যদি মারা যাই তুমি এই কাঁথাটা আমার কবরের উপরে বিছাই দিবা, আর যদি কোনোদিন আমার সাজু আসে, সরি, আমার রূপাই আসে, তাহলে তুমি তাকে বলো ওইখানে ওই কবরের মধ্যে তোমার সাজু ঘুমিয়ে আছে, আজও তোমার জন্য অপেক্ষা করছে। একদিন এভাবেই শোকে দুঃখে সাজুর মৃত্যু হয়, তাকে কবর দেওয়া হয়, সাজুর মা তার কবরের উপরে নকশিকাঁথাটা বিছিয়ে দেয়। নকশিকাঁথা বিছিয়ে দেয়া কবরের উপরে সাজুর মা বিলাপ করতে থাকে। এদিকে অনেক দিন পর একদিন রাত্রে, বহু বছর পর, হঠাৎ করে গ্রামের লোক আজকে যেন সেই রূপাইয়ের সেই বাঁশির মোহনীয় সুর আবার শুনতে পেল। সকালবেলা ঘুম থেকে জেগে যখন তারা সাজুর কবরের কাছে গেল, তখন দেখে সেখানে কোনো এক অজানা, এক অচেনা মানুষ একটি বাঁশের পাশে হাতে করে সাজুর কবরের পাশে মরে পড়ে আছে। আসলে এই অজানা অচেনা ব্যক্তিটি হল আমাদের নকশিকাঁথার মাঠ কাব্যের নায়ক রূপাই। এই রূপা মরে গেছে, কিন্তু কবির ভাষায় এই তরুণ তরুণী গ্রামীণ পল্লীবালা এবং এক বালকের গভীর প্রেম যে মোহনীয় হয়ে কবির হৃদয়ে ধরা দিয়েছেন, তাকে কবি নিজের ভাষায় লিখতে চেয়েছেন। তিনি বলেছেন, আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। যে এই দুটি গ্রামের মধ্যে সাজু এবং রূপাইয়ের মধ্যে মিলনের মধ্য দিয়ে যেন কোন এক মহা মিলনের সুর আজও করুণভাবে কান্না করে বেজে ওঠে। তিনি শেষে সাজু এবং রূপাইয়ের এই প্রেমকে মহিমান্বিত করে রাখার জন্য, গ্রামীণ প্রেমের চিরায়ত রূপকে ফুটিয়ে তোলার জন্য তিনি শেষে এই কবিতা কাব্যগ্রন্থ শেষ করার পূর্বে বর্ণনা করেছেন, কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছে মাঠের পরে, মহাশূন্যতে উড়াইছে কেবা নকশিকাঁথাটি ধরে, হাতে তার সেই বাঁশের বাঁশিটি বাজাই করুন সুরে, তারই ঢেউ লাগি
এগাও ওগাও গহন ব্যথায় ছোড়ে, অর্থাৎ আজও কবির ভাষায় যেন রাত হলেই মাঠে বাঁশির সুর শোনা যায়, আর সেই নকশি কাঁথাটা কে যেন পতাকার মতো পথ পথ করে উড়ায়। এই যে একটি অভাবনীয় কবি কল্পনার মধ্য দিয়ে গ্রামীণ কিশোর কিশোরীর প্রেমকে কবিতা আকারে একটি কাহিনীর মধ্য দিয়ে বর্ণনা করে বাংলার চিরায়ত গ্রামীণ প্রেম ভালোবাসাকে কবি জসীমউদ্দিন অমর করে গেছেন। আমার সোনার ছেলেমেয়েরা, তোমরা যে যেখানেই থাকো, যত দূরেই থাকো, আমি মনে করি আমার হৃদয় থেকে তোমরা বেশি দূরে নাকো। তাই তোমরা আমার আজকের এই ক্লাসটি দেখার মধ্য দিয়ে যে জ্ঞান তোমরা অর্জন করলে, এই জ্ঞানকে পরিপূর্ণ জ্ঞানে পরিণত করতে যদি চাও, তাহলে নকশিকাঁথার মাঠ কাব্যে প্রত্যেকটি কবিতা অনুপঙ্খভাবে একটা একটা করে পড়ে নাও। তাহলে যত সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমনকি বড় প্রশ্ন আসলেও তোমাদেরকে আটকানো যাবে না, কারণ তোমরা সকল প্রশ্নের উত্তর জেনে যাবে। তাই আমি মনে করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসের মধ্য দিয়ে আমরা নকশিকাঁথার মাঠ সম্পর্কে যে সংক্ষেপে কাহিনী সংক্ষেপ তারা জেনে নিলাম, এইটার মধ্য দিয়ে যে প্রশ্ন আসুক না কেন, আমরা বড় আকারে বৃহৎ করে এটাকে বর্ণনা করে আর কবিতা থেকে কোটেশন নিয়ে আমরা বড় বড় প্রশ্নের উত্তর তৈরি করতে পারবো। কি পারবো না? যদি আমরা তাই পারি তাহলে আমি মনে করি আমার পড়ানো কিছুটা হলেও সার্থক হবে। আমার সোনার ছেলেমেয়েরা, তোমরা নিয়মিত এখন থেকে আইডিয়াল কলেজ ভার্চুয়াল ক্লাসে অংশগ্রহণ করো, এবং আমরা ছোট ছোট করে তোমাদের প্রত্যেকটি বিষয় আলোচনা করব, এবং আলোচনার মধ্য দিয়ে যতদিন না দেশের অবস্থা স্বাভাবিক হয় ততদিন আমরা অনলাইনের মাধ্যমে অনার্সের ক্লাসগুলোও নিতে থাকব। এই বলেই আজকের আইডিয়াল কলেজ ভার্চুয়াল ক্লাসরুম থেকে আমি তোমাদের রাজন স্যার বিদায় চাইছি। তোমরা সবাই জ্ঞানে মানে সম্মানে আমার চেয়ে বড় হও, অনেক বড় বড় জায়গায় যাও, এই দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ।